ভালো আছেন? নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার সোরাব মোড়ে মেসার্স বিসমিল্লাহ অটোতে। এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আজকে আমাদের মোটরসাইকেল সম্পর্কে বিবরণী দেবে প্রথমেই আমাদের ছোট ভাই শিমুল। সে আজকে আমাদের মোটরসাইকেল সম্পর্কে জানাবে। শিমুল ভাই, কেমন আছেন? ভালো আছি। তো আজকে আমরা যে মোটরসাইকেলটি আপনার কাছ থেকে দেখবো, এই মোটরসাইকেলটি কি মডেল? FZS ভার্সন 2। কত কিলোমিটার চলছে গাড়িটা? গাড়ি চলছে 3900 কিলো। মাত্র 3900 কিলোমিটার? জি। কত সালের মডেল? 23 এর মডেল, 22 এ কেনা গাড়ি। আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। প্রিয় দর্শক, 22 এর মডেল, 23 এ কেনা, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটির দাম চাচ্ছেন কত? গাড়ির দাম চাচ্ছি 2,05,000। 2,05,000 টাকা? জি। ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কত টাকা ডিসকাউন্ট করে দেবেন এই গাড়িটাতে? 5,000 টাকার ডিসকাউন্ট আছে। 5,000 টাকা? 2 লাখ টাকা হলে গাড়িটি নিতে পারবে, তাই তো? জি। তো প্রিয় দর্শক, আজকে আমাদের শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে, মোটরসাইকেলগুলো আজকে আমাদের জানাবেন আমাদের প্রিয় লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম। শোরুমে আজকে মনে হচ্ছে মোটরসাইকেল একটু কম, তারপরেও যে মোটরসাইকেলগুলো আছে এই মোটরসাইকেলগুলো সম্পর্কে একটু দর্শকদের জানাবেন। তো আমরা প্রথমে কোন জায়গা থেকে শুরু করব? আমার ছোট ভাই তো বলতে পারে না, আমি বলি। হ্যাঁ, আচ্ছা। প্রথমে শুরু করলাম আমার ভার্সন 2, খুব জনপ্রিয় বাইক। বাইকটা আপনার 23 সালে কেনা, 22 রান করছে 3900 কিলো। গাড়িটা একদম নতুন কন্ডিশন আছে ভাই, একদম নতুনের মতো আছে। যারা নতুন কিনবে তাদের জন্য আর কি। যারা নতুন মোটরসাইকেল কিনছেন তারা কিন্তু এই মোটরসাইকেলটি দেখতে পারেন, কিনবেন পুরাতন দামে, কিন্তু গাড়ি পাবেন কিন্তু একদম ফ্রেশ ফুল নতুন গাড়ি। জি, আপনি আর একটা কথা ভিউয়ারদের বলে রাখি, আমার এই শোরুম থেকে গাড়ি নিলে আপনি কাগজ আজীবন গ্যারান্টি থাকবে, আর গাড়ি এসে আপনি চালায় দেখে শুনে তারপরে দামাদাম করে নিতে পারবেন। বলি একদমে গাড়ি বিক্রি করি, বাট পাশাপাশি আপনি এখানে কোনো ডিসকাউন্টের সুযোগ সুবিধা নাই। আপনি বলবো 1.5 লাখ দাম চাচ্ছি, নিব 1,30,000, ওরকম কোনো সুযোগ সুবিধা নাই। আপনি আসবেন, যে দাম বলে রাখবো ফিক্সড অ্যান্ড ফাইনাল, এবং আপনি সম্মানীয় কিছু দেখানো হবে 500-1,000 টাকা। আচ্ছা, 5-10,000 টাকা সম্মানীয় দেখানো হবে না। গাড়ির ওয়ারেন্টি গ্যারান্টি, আপনি একটা গাড়ি নেবেন 2 বছরে কোনো কাজ থাকলে আমি ফ্রি সার্ভিস করে দেবো। ইঞ্জিন গ্যারান্টি থাকবে 2 বছর, কাগজ গ্যারান্টি আজীবন। আর মিটার ট্যাম্পারিং এর বিষয়টা বলি, অনেকে বলে যে ভাই আপনার গাড়ি কি আসলে মিটার কমানো কিনা, আপনার কি অবস্থা। আপনি গাড়ি কিনতেছেন সেকেন্ড হ্যান্ড, মিটার কমানো থাকতেই পারে, অসম্ভব কিছু নাই, মিটার কমানো থাকতে পারে। আমি বলবো না যে মিটার কমানো নাই, আপনি দেখে শুনে বুঝে আপনার মত হইলে আপনি নিতে পারবেন। যাক, এই গাড়িটা শোরুম বিভাগ অবস্থায় আছে, 3900 কিলো রান। গাড়িটা টায়ার দেখাই দেন, আপনি দেখেন কোনো পড়ে না এখনো। মানে আপনি এসে বলতে পারবেন না সেকেন্ড হ্যান্ড, এতটুকু আপনি বলতে পারবেন না আমার শোরুমে এসে। এখন পর্যন্ত যারাই আসে বলে যে এটা কি নতুন শোরুম, আসলে নতুন না, নতুনের মতোই। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,95,000 টাকা। 1,95,000 টাকা? 100 টাকা কম হলেও দেওয়া যাবে। আচ্ছা, নেক্সট যে গাড়িটা দেখাবো, বাজাজের ডিসকভারি 110। বাজাজ ডিসকভার 110 সিঙ্গেল ডিস্কের গাড়ি। জি, 21 কিনা 20 এর মডেল। 110 ডিসকভারি বিশেষ করে সিঙ্গেল ডিস্কের হয় সবগুলা। গাড়িটা 12-13,000 কিলো প্লাস রান করছে, মিটারে যেটা পাইছি আর কি আমি। আচ্ছা, এই ফ্রেশ আছে, সমস্যা নাই। এটা রাখা যাবে আপনার 88,000 টাকা ফিক্সড। হাইড্রোলিক সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকিং সিস্টেম, মানে এখনকার মডেলের আগে আসছে এটা আর কি। এখন নিউ মডেলের আগে আসছে। গাড়ি কাগজপত্রের কি অবস্থা? শোরুম পেপার, যে কোনো জেলায় আপনি নাম্বার করে নিতে পারবেন। জি, আপনি চাইলে আমাদের কাছ থেকে নাম্বার করে নিতে পারবেন, আমি শোরুম পেপার চেঞ্জ করে দেবো। আপনি আমার এখান থেকে নতুন শোরুমে গেলে যেভাবে কাগজপত্র দিয়ে নাম্বার আপনারা বের করে নিতে পারবেন, পাশাপাশি আমিও দিব আপনাকে, কোথাও যেতে হবে না আপনার। আমার এখান থেকে নাম্বার, কাগজ, এভরিথিং, গাড়ির কাগজ বুঝে নেবেন। আচ্ছা, প্রিয় দর্শক, এরকম সেবা কিন্তু আসলে কোনো শোরুমে পাবেন না। তো গাড়িটি ফিক্সড 88,000 টাকা হলে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আপনার অনেকে আছে শোরুম পেপার চেঞ্জ করতে দৌড়াইতে হয়, বিআরটিতে যাইতে হয়, অনেক ঝামেলা করে। ওরকম কোনো ঝামেলা নেই, আমার কাছ থেকে সব ক্রয় করে নেবেন। এরপরে যে মোটরসাইকেলটি দেখছি সেটা হচ্ছে পালসার
পালসার, বাজাজের পালসারের সিঙ্গেল ডিস্ক কত মডেল ভাই এটা? এটা 21 কিনা 20 এর মডেল। 21 কেনা 20 মডেল। গাড়িতে রান করছে কত কিলোমিটার? 9000 প্লাস। 9000 প্লাস রান করছে গাড়িটার কন্ডিশন। যশোরের নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক থেকে ক্রয় করা। যশোরের 2 বছরের নাম্বার ভাই? জি 2 বছরের। যশোরের 2 বছরের নাম্বার। গাড়িটি চাচ্ছেন কত? গাড়িটি চাচ্ছি আমি, চাওয়াটাই না, আমি 1,48,000 টাকা ফিক্সড হলে বিক্রি করব। 1,48,000 টাকা। আর একটা কথা বলে রাখি, কেউ যদি আমার গাড়ির সবগুলাই কেউ যদি বলে রং করা, মাল চেঞ্জ করা, আপনি গাড়ি নিয়ে 1 সপ্তাহ পরে আমার প্রমাণ করে দিবেন যে এই গাড়িটা রং করা, মাল চেঞ্জ করা, ঝাড় খাওয়া, আমি ব্যাক নিব। আচ্ছা, আমি আমার শোরুমের মেমো লিখে দেব। এরপরে যে মোটরসাইকেলটি দেখছি, কালারটা একটু দেখাই দেন গাড়িটার। গাড়িটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান সরাসরি চলে আসবেন। গাড়িটি যত প্রকার দেখার আপনারা দেখে শুনে এখান থেকে কিন্তু মোটরসাইকেল নিতে পারবেন। তো এরপরে যে মোটরসাইকেলটি দেখছি সেটা হচ্ছে, এটা একটা আনকমন গাড়ি, একবারে আপডেট মডেল আসছে, বাজাজের প্লাটিনা 110 সিসি। এটা ডিসকভারি 25 এর ইঞ্জিনের মতো পাওয়ার, হাইড্রোলিক ব্রেক, সিবিএস ব্রেকিং সিস্টেম আছে, শোরুম পেপার আছে, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার কিন্তু আপনারা করে নিতে পারবেন। এটা 14-15,000 প্লাস রানিং হচ্ছে। 14,000 প্লাস রানিং আছে। টায়ারটা একটু দেখাই দেন আপনি। গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তেল 65 প্লাস যাবে, 65 কিলোমিটার প্লাস তেলে যাবে। জি। যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। শোরুম পেপার আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার আপনারা করে নিতে পারবেন। ভাই গাড়িটি কত হলে বিক্রি করবেন? এটা আমি 85,000 টাকা হলে বিক্রি করব। 85,000 টাকা হইলে কিন্তু আপনারা এই গাড়িটি এখান শুধু থেকে আপনার নিতে পারবেন। ভিডিও দেখে আসলে 1,000 টাকা সম্মানিত হবে, এটার জন্য শুধু। প্রিয় দর্শক, কোনো বার্গেনিং নেই, কারণ হচ্ছে ভাই যে দাম চাচ্ছে অন্যান্য শোরুম থেকে। অনেকে বলে সিটে থামার কি এত চাচ্ছি, এত হলে হবে, এগুলো আমার পছন্দ না ভাইয়া। আর একটা বিষয় আপনাকে বলে রাখি, আমি আমার শোরুমের যত গাড়িগুলো আছে আমি মনিরামপুর, যশোর জেলার ভিতর থেকে ক্রয় করি। খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলের গাড়িগুলো ক্রয় করি না, কারণ এগুলো নোনা হয়, জং হয়, কাস্টমারদের প্রতারিত করা হয়। ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতে মানুষ বলে প্রতারিত, আসলে না, দেখে শুনে বুঝে নিতে পারলে নতুনের মতো হয়। একটা গাড়ি 2-3 মাস কেনার পরে ওই গাড়িটা যখন বিক্রি করে কিছু তো হয় না। একটা মোটরসাইকেল 2 বছর ব্যবহার করলেও কিছু হয় না। এরপরে আমরা যে গাড়িটি দেখছি হিরো গ্ল্যামার। হ্যাঁ, এটা হলো হিরো গ্ল্যামার, এটাও খুব জনপ্রিয় গাড়ি, সিঙ্গেল ডিস্ক গ্ল্যামার। এটা হলো হাইড্রোলিক, সিবিএস না হাইড্রোলিক, 2020 এ কিনা 19 এর মডেল। 2020 কিনা 19 মডেল। 2 বছর রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া আছে। আপনি যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করে নিতে পারবেন। গাড়িটি আউটলুকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, দুটোই অরিজিনাল টায়ার। আমার গাড়ির যেগুলো সবগুলোই অরিজিনাল টায়ার আছে। টায়ার চেঞ্জ হওয়া গাড়ি আমি প্রায় খুব কম করি না বললে হবে, ভুল হবে, খুব কম। টায়ার প্রায় চেঞ্জ করা গাড়ি আমি প্রায় খুব কম করি। ভাই গাড়িটির দাম কত দিচ্ছেন? এই গাড়িটি 85,000 টাকা। 85,000 টাকা। ব্যাংকে টাকা জমা দেওয়া আছে। ব্যাংকের টাকা জমা দিয়ে আছে, যে কোনো জায়গার নাম্বার। অনেক টাকা। এর নতুন দাম কত ভাই? এই 41-42 এরকম। 1,41,42,000 টাকা। এরপরে আমরা যে গাড়িটি দেখছি এটা হলো হিরোর আরেকটি গাড়ি, 125 সিসি। 125 সিসির। জি, হিরো ইগনেটর সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, এগুলো সিঙ্গেল ডিস্ক হয়। আইবিএস ব্রেক, হাইড্রোলিক আইবিএস ব্রেক। একটু পিছন সাইডটা দেখেন আপনি। যশোরের লেটেস্ট সিরিয়ালের নাম্বার, 20 সিরিয়ালের নাম্বার, 23 এর রেজিস্ট্রেশন করা গাড়িটি। 23 এর রেজিস্ট্রেশন, 23 এর শেষের রেজিস্ট্রেশন, 25 এর শেষ পর্যন্ত আছে। গাড়ি টায়ার দেখেন, টায়ার দেখে মনে হয় গাড়ি 4-5 হাজার চলছে। নো, গাড়ি চলছে 20,000 প্লাস। 20,000 মিটার কমালে আমরা কমাতে পারতাম, 5,000 করে রাখতে পারতাম, কিন্তু ওই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই আমার। গাড়িটাতে দাম দিচ্ছেন কত ভাই? এটা দাম দিচ্ছি 88,000 টাকা ফিক্সড। 88,000 টাকা। এটার আবার একটা টেকনোলজি আছে, আপনি স্টার্ট বন্ধ হয়ে যাবে রানিং এ, আপনি ক্লাস মুভ করে দেবেন, অটো স্টার্ট হয়ে যাবে। অটো স্টার্ট হয়ে যাবে। জি।
এর পরবর্তীতে পালসার। পালসার এটা একটু খুব পালসার জগতের সব থেকে জনপ্রিয়। জনপ্রিয় সবগুলাই সব থেকে হার্ডি বেস্ট বাইক এটা। 16 মডেল, 16 কেনা, 16 রেজিস্ট্রেশন। কয় বছরের রেজিস্ট্রেশন করা আছে? এটা রেজিস্ট্রেশন আর একটা কিস্তি দিলে আপডেট হবে। এখন 24 সালের শেষ, 25 সাল পর্যন্ত আছে, 26 সালের শেষে হলে শেষ হয়ে যাবে। আচ্ছা, গাড়িটি আপনাদের একটা কথা বলে রাখি, গাড়িতে যা আছে সব অরিজিনাল। এই গাড়িটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমার কাছে। আচ্ছা, যা আছে সব অরিজিনাল। এই 16 সাল থেকে 15,000 কিলো রান। 16 সাল থেকে এ পর্যন্ত মাত্র 15,000 কিলো চলেছে। এটা আপনি শোরুম কন্ডিশন পাবেন। আপনি গাড়ি চালাবেন শোরুমের গাড়ির মতো, না হলে এটা আপনি আপনার দামাদামি করা লাগবে না। গাড়িটির দাম দিচ্ছেন কত? এই টায়ারটা একটু দেখেন, পিছনের টায়ার সামনের টায়ার সব অরিজিনাল। ডিস্ক গুলো দেখেন, টায়ারটা এই সাইড থেকে দেখেন, মিডিল পার্টটা দেখেন, টায়ারটা সব অরিজিনাল টায়ার আছে। গাড়িটির দাম দিচ্ছেন কত ভাই? এটা আমি দাম দিচ্ছি 1,27,000 টাকা ফিক্সড। 1,27,000 টাকা। আপনি এই গাড়িগুলো 70,000 টাকাও পাবেন। 1.5 লাখ 2 লাখ কিলো চালানো, টায়ার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এটা অরিজিনাল সব কিছু আছে। এর পরবর্তীতে আমরা যে গাড়িটি দেখছি, আরেকটা গাড়ি দেখাবো, জিক্সার। এই গাড়িটার দাম বলবো না, এটার মূল মালিক আমি, এটা সেল করে দিব। আমি নতুন কিনছিলাম গাড়িটি, 2022 সালের গাড়ি। আপনার এই গাড়িটি নতুনের মতো, মানে নতুন বলা যাবে এক কথায়। এই 22 সাল থেকে আমি ইউজ করতেছি। হ্যাঁ, এটা কখনো এখনো পর্যন্ত ধোয়া হয় না। গাড়িটা ধোয়ায়নি না, এখনো কোনোদিন ধুই নাই। 22 সাল থেকে ইউজ করতেছি, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। গাড়িটি 5,000 প্লাস রান করছে। অনলি 5,000 কিলোমিটার মাইলেজ আছে। যারা নতুন কিনতে যাবেন তাদের বলবো আপনি একটু এসে দেখে যেতে পারেন। কার্বোর্ডার ভার্সন, আচ্ছা, FIABS না, কার্বোর্ডার ভার্সন। গাড়ির কন্ডিশন তো ফুললি নিউ কন্ডিশন। তো যারা মোটরসাইকেল কিনতে যাচ্ছেন মোটামুটি চলে আসবেন সাইনবোর্ডটা একটু দেখেন। মেসার্স বিসমিল্লাহ মোটরসে। এখানে থাকা যে মোটরসাইকেলগুলো ছিল সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনাদের যদি শোরুম চিনতে কোনো সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, ভাই আপনাদেরকে সহযোগিতা করবে। তারপরেও এইটা হচ্ছে যে মনিরামপুর বাজার থেকে যদি আসেন তাহলে ঝিগুরগাছা রোডে দিয়ে সোরাব মোড়। এবং এখানে কিন্তু আরও একটি সুযোগ সুবিধা আছে প্রিয় দর্শক, আপনারা যদি কেউ বাইক বিক্রয় করতে চান সেক্ষেত্রে ভাইদেরকে বললে হয়তো আপনারা এখানে মোটরসাইকেল বিক্রয় করতে পারেন। যদি কারো পুরানো বাইক থাকে সেটা আমাদের মাধ্যমে এক্সচেঞ্জ করতে পারবে, নিয়ে বিক্রিও করে দিতে পারবে এবং আমাদের কাছ থেকে একটা নিতেও পারবে। আশা করা যায় এক্সচেঞ্জের সুযোগ সুবিধাটা আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলোর বিবরণী। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।